চলো তুমি আমি পাথর হয়ে যাই। পাথরেরা খুব ভালো, ওরা অন্ধ, ওরা বধির, ওদের কোনো সম্বিত নেই। পাথরেরা আকাশ চেনে না, জানে না শিল্পকলা, তৃণ কিংবা বোকা উদ্ভিদের সাথে নেই কোনো সখ্য। পাথর পাথরকেও চেনে না, থেমে থাকে একা হয়ে নিজস্ব ভাষা নিয়ে, বড় বেশি এক কেন্দ্রিক। চলো তুমি আমি পাথর হয়ে যাই। পাথরেরা খুব ভালো, ওদের কোনো সঙ্গম নেই, ঘুম অথবা অবসাদ নেই। তুমি আমি পাথর হলে কোনোদিন এক হব না, দৈবাত যদি মিলে যাই তবে সংঘর্ষে আগুন হয়ে যাব, আগুনে আগুনে দাবানল। চলো তুমি আমি পাথর হয়ে যাই। মাঝে মাঝে পাথরও বোঝে মানুষের ভাষা, মানুষের ভাষা কেবল বোঝে না মানুষ।